নমস্কার বন্ধুরা, বাসাই রান্নাবান্নাতে সকলকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী, তাই আজ আমি তোমাদের সাথে জন্মাষ্টমী স্পেশাল একটা ভোগের রেসিপি শেয়ার করব, পুষ্পান্ন ভোগ। এই পুষ্পান্ন ভোগ কীভাবে ঝরঝরেভাবে বানিয়ে নিতে হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুষ্পান্ন ভোগ তৈরি করার জন্য আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আদা রস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর আমি এটা দিয়ে দিচ্ছি ভাজা মশলা, গোটা ধনে, গোটা জিরে আর শাহ মরিচকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে চালের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ চালের সাথে মাখানো হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে, কড়ার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘিটাকে গলিয়ে নিতে হবে। এবার ঘিটা গলে গিয়ে গরম হয়ে গেছে, এবার আমি আমন্ড ও কাজু বাদামগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। বাদামগুলোকে ভেজে নিচ্ছি, বাদামগুলো হালকা ভাজা হয়ে গেলে কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশগুলোকেও আমি ভেজে নেব। বাদাম আর কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, 2 এলাচ, 2 লবঙ্গ আর দারচিনির টুকরো। গোটা গরম মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা চালটা। এই চালটাকে 5-6 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেছে, চালটা সিদ্ধ করার জন্য 100 গ্রাম চালের জন্য আমি 1.5 কাপ জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাপটা বুঝে নিতে হবে, 100 গ্রাম চালের জন্য আমি 1.5 কাপ জল নিয়েছি। দেখো চালটা 80% সিদ্ধ হয়ে গেছে আর জলটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টির জন্য চিনি অ্যাড করে দিলাম, 1 টেবিল চামচের মতো। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো চিনিটা গলে গিয়ে মিশে গেছে। এবার ওপর থেকে ভেজে রাখা কাজু বাদাম ও কিশমিশগুলো দিয়ে দিলাম, এগুলোকেও পুষ্পান্নের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝরঝরে পুষ্পান্ন আমার রেডি হয়ে গেছে। এবার আমি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করব। এর আগেও আমি তোমাদের সাথে একটা জন্মাষ্টমী স্পেশাল ভোগের রেসিপি শেয়ার করেছি, সেটার লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ।